Hey everyone, আসসালামু আলাইকুম and welcome back to Yummy Cooking by মেহেরিন। আজকে আমি আপনাদের জন্য একটি দারুণ মজার নাস্তার রেসিপি নিয়ে এসেছি। আর এই রেসিপিটা তৈরি করতে কিন্তু কোনো রকম ঝামেলাই লাগে না। শুধুমাত্র পেঁয়াজ, টমেটো, পেঁয়াজ পাতা এবং ডিম দিয়ে এই রেসিপিটা তৈরি করতে হয়। আর এটি খেতেও কিন্তু অসম্ভব মজার হয়ে থাকে। চলুন তাহলে দেরি না করে কিভাবে এই রেসিপিটি তৈরি করতে হয় শিখে নেওয়া যাক। আমি এখানে 4টা মাঝারি সাইজের পেঁয়াজকে ভালোভাবে কুচি করে নিয়েছি। আর আমি যেহেতু বেশি করে বানাচ্ছি তাই সব কিছু উপকরণ একটু বেশি বেশি দেখাচ্ছি। তারপর নিয়ে নিয়েছি পেঁয়াজ পাতা। আর এখানে কিন্তু অবশ্যই পেঁয়াজ পাতাটাকে একটু বেশি ইউজ করবেন, এতে করে স্বাদ কিন্তু আরও বেশি দ্বিগুণ হয়ে যাবে। তারপর নিয়ে নিয়েছি 4টা টমেটোকে এইরকম ছোট ছোট করে কুচি করে নিয়েছি। আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি ঠিক কীরকম কতটা কুচি করা হয়েছে আর কি। অবশ্যই কিন্তু এইরকম ছোট ছোট করে কুচি করতে হবে। আর সাথে নিয়ে নিয়েছি 4-5টা কাঁচামরিচকে ঠিক এরকমভাবে কুচি করে। আর সাথে নিয়ে নিয়েছি 4টা ডিম। আর আমি ডিমগুলোকে সিদ্ধ করে ঠান্ডা করে নিয়েছি। এবার আমি একটি এগ স্লাইসার নিয়ে এর মধ্যে ডিম দিয়ে ভালোভাবে স্লাইস করে নিচ্ছি। আপনারা চাইলে ছুরির সাহায্যেও কেটে নিতে পারেন। একই প্রসেসে আমি অন্যান্য ডিমগুলোকেও স্লাইস করে নিচ্ছি। তারপর অন্য একটি সাইডে আমি চুলায় একটি ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। তারপর আমি এর মধ্যে 1/4 কাপ রেগুলার সয়াবিন তেল নিয়ে নিয়েছি। পর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এবার একটু আমি ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। তারপর হালকা সিদ্ধ করে নিচ্ছি। যখন হালকা সিদ্ধ হয়ে আসবে এর মধ্যে আমি টমেটো কুচি, পেঁয়াজ পাতা কুচি এবং কাঁচামরিচ কুচি দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। তারপর আবার একটু হালকা সিদ্ধ করে নিচ্ছি। হালকা সিদ্ধ হয়ে গেলে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 টেবিল স্পুন নুন। এবার সব কিছু উপকরণ একটু ভালোভাবে মিক্স করে নিচ্ছি। মিক্স করা হয়ে গেলে ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। যখন পুরোপুরি সিদ্ধ হয়ে গিয়েছে তখন আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি এবং এক সাইডে রেখে ঠান্ডা করে নিচ্ছি। এবার আমি অন্য সাইডে 4 কাপ ময়দা নিয়ে নিয়েছি এবং এর মধ্যে নিয়ে নিচ্ছি 1 টেবিল স্পুন নুন। এবার একটু ভালোভাবে মিক্স করে নিচ্ছি। মিক্স করা হয়ে গেলে এরপর আমি এখানে দিয়ে দিচ্ছি 3 টেবিল স্পুন সয়াবিন তেল। এবার আবার একটু ভালোভাবে মিক্স করে নিচ্ছি। আর সাথে দিয়েছি 1/2 টিস্পুন বেকিং পাউডার। এতে করে নাস্তার উপরটা অনেকটা ক্রিস্পি হবে। এবার আমি 1 কাপ পানি দিয়ে ভালোভাবে একটি ডো তৈরি করে নিয়েছি। আর পানিটা কিন্তু নর্মাল টেম্পারেচার রয়েছে। ডো তৈরি করা হয়ে গেলে এবার আমি এই ডোটিকে 1 ঘন্টার জন্য রেস্টে রেখে দিব। 1 ঘন্টা পর আমি সেই ডো থেকে সামান্য পরিমাণে একটু ডো নিয়ে নিয়েছি। একটা লুচি করার সময় যে পরিমাণে ডো লাগে তার সমপরিমাণে আমি একটি নিয়ে নিয়েছি। আর লুচিটাকে আমি পাতলা করে বেলে নিয়েছি। তারপর এর উপরে দিয়েছি যে ডিম স্লাইস করে রেখেছিলাম তা। আপনারা চাইলে ছোট ছোট ডো নিয়ে একটা করেও তৈরি করতে পারেন। তারপর এর উপরে দিয়েছি আগে থেকে তৈরি করে রাখা পুটগুলি। আর পুটগুলো কিন্তু অবশ্যই ডিমের উপরেই দিবেন, ডিমের বাহিরে যাতে বের না হয়। তারপর আমি আরও একটি রুটি বেলে রেখেছিলাম, তা আমি এর উপর দিয়ে হাত দিয়ে একটু ভালোভাবে ট্যাপ করে নিচ্ছি। এবার একটি গ্লাসের সাহায্যে আমি ভালোভাবে কেটে নিচ্ছি। আপনাদের কাছে যদি কুকি কাটার থেকে থাকে আপনারা কুকি কাটার দিয়েও কেটে নিতে পারেন। আমার কাছে কুকি কাটা ছিল না তাই আমি কেটে নিতে পারিনি। আর সাইড দিয়ে যে অংশগুলো বেঁচে রয়ে গেছিলো তাকে কিন্তু আমি আবারও মতে নিয়ে বানিয়ে নিব। তারপর আপনারা সঙ্গে সঙ্গে চাইলে তেলের ভেজেও খেয়ে নিতে পারেন। আমি ফ্রিজে সংরক্ষণ করেই খাবো তাই আমি একটি বক্স নিয়ে নিয়েছি। তারপর এর উপরে একটি পলিথিন দিয়ে দিয়েছি। আর এই পলিথিনের উপরে আমি যে নাস্তাটি তৈরি করেছি তা দিয়ে আবারও এর উপরে পলিথিন দিয়ে আবারও একটি নাস্তা দিয়ে দিচ্ছি। ঠিক একই প্রসেসে আমি অন্যান্যগুলোও করে নিয়েছি। তারপর ঢাকনাটি আমি লাগিয়ে নিচ্ছি। তারপর ফ্রিজে রেখে দিতে পারেন আপনারা 1 থেকে 1.5 মাসের মতো। প্রায় 15 দিন পর আমি ফ্রিজ থেকে বের করে আমি আপনাদেরকে ভেজে দেখিয়ে দিচ্ছি। আর অবশ্যই কিন্তু ভাজা 30 মিনিট আগে ফ্রিজ থেকে বের করে রাখবেন। এর জন্য আমি একটি হাঁড়িতে পর্যাপ্ত পরিমাণে তেল গরম করে নিয়েছি। তারপর যে নাস্তা তৈরি করে রেখেছিলাম তা আমি দিয়ে দিয়েছি। যখন এক পাশটি এরকম ব্রাউন কালার হয়ে আসবে আমি অন্য পাশটিকেও উল্টিয়ে দেব। যখন দুপাশ দিয়ে সুন্দর একটি কালার চলে আসবে আমি একটি বাটির মধ্যে তুলে নেব। বেশ তৈরি হয়ে গেল এর মাঝে আমাদের এই মজাদার নাস্তাটি। আপনারা চাইলে টমেটো কেচাপ দিয়ে করতে পারেন কিংবা এমনিতেও খেয়ে নিতে পারেন, কারণ এটা খেতে কিন্তু আলহামদুলিল্লাহ অনেক মজার হয়ে থাকে। আমি আপনাদেরকে ছিঁড়ে দেখিয়ে দিচ্ছি ঠিক
ভিতরে ঠিক কীরকম হয়েছে দেখতে। আর এটি খেতেও কিন্তু আলহামদুলিল্লাহ অনেক মজার হয়েছে। বাসায় একবার হলেও এটি ট্রাই করবেন। আশা করছি আপনাদের কাছে আমার আজকের এই ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। সবাই অনেক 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 বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।